হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের বাসায় যাদের হিটাচি রেফ্রিজারেটর ফ্রিজ রয়েছে তাদের জন্য এই টিউটোরিয়ালটি আমি তৈরি করেছি। তো অবশ্যই আপনাদের অনেক সময় বিভিন্ন অর্থাৎ এই যে রেফ্রিজারেটর এবং ফ্রিজের অর্থাৎ কন্ট্রোল অর্থাৎ আপনি কীভাবে কম বেশি করবেন সেই বিষয়টা আজ আমি আপনাদের মাঝে ক্লিয়ার করব। সেটি হচ্ছে যে আপনি ফ্রিজ ওপেন করুন, তারপর দেখবেন যে এই ধরনের দুইটি কিন্তু কন্ট্রোলার রয়েছে, অর্থাৎ যেটা রেগুলেটর রয়েছে। রেগুলেটরের উপরেটি দেখবেন যেখানে রয়েছে যে ফ্রিজ টেম্পারেচার, অর্থাৎ আপনি যে ফ্রিজ রয়েছে অর্থাৎ আপনার যেখানে আপনি বরফ করেন খাবার দাবার, সেখানে কিন্তু এই ফ্রিজ অর্থাৎ এই কন্ট্রোলটির মাধ্যমে আপনি কম বেশি করতে পারেন। সেটা হচ্ছে যে প্রথমের দিকে হচ্ছে আপনার কোল্ডেস্ট, অর্থাৎ আপনি কোল্ডেস্ট হচ্ছে মানে সর্বোচ্চ আপনি কোল্ড ওখানে থাকবে, আর নিচের দিকে কিন্তু ক্রমান্বয়ে কোল্ড রয়েছে, আপনি পরিমাণ মতো আপনি করে নেবেন। অর্থাৎ যদি কোনো খাবার আপনি কোনো কিছু বরফ করতে চান তাহলে সেগুলো রাখলে যদি বেশি পরিমাণ হয় তাহলে আপনি কোল্ডেস্টের দিকে দিয়ে রাখলেন, কোল্ডেস্ট যতটুকু লাগে। আর যদি স্ট্যান্ডার্ডভাবে রাখতে চান তাহলে আপনি মিডিয়াম হিসেবে রাখবেন, আর যদি কম রাখেন তাহলে কোল্ড রাখবেন। আর নিচে যে রেফ্রিজারেটর রয়েছে সেটি হচ্ছে আপনি নর্মাল যে খাবার দাবারগুলো রাখেন সেটি কিন্তু হচ্ছে এখানে রেফ্রিজারেটর। সেটি কিন্তু আপনি যেহেতু রেগুলার ব্যবহার করেন এক্ষেত্রে কিন্তু আপনার পরিমাণ মতো আপনি কোল্ড থেকে কোল্ডেস্ট পর্যন্ত আপনি দিতে পারেন, অর্থাৎ পর্যায়ক্রমে আপনি ঘোরায়া আপনার মতো করে নেবেন। তবে যেহেতু স্বাভাবিক নর্মাল খাবার এগুলো বেশি পরিমাণ না দেওয়াই ভালো, সেক্ষেত্রে আপনি এখানে কোল্ড থেকে অথবা মিডিয়াম দিয়ে রাখতে পারেন। তো এই ছিল টিউটোরিয়াল। যদি টিউটোরিয়ালটি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং এই হিটেসি ফ্রিজের আমি আরও নতুন নতুন টিউটোরিয়াল দেবো, সেগুলো আপনারা যেন সহজে নোটিফিকেশন আর মেসেজ পেয়ে যান, সবার আগে ভিডিও দেখতে পারেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।